একের ভিতর এত কিছু। ওয়াও গ্যাজেট আপনাদের জন্য নিয়ে এলো অ্যান্টি গ্র্যাভিটি হিউমিডিফায়ার সাউন্ড Y13। বেডরুমে ঘুমের পরিবেশ এবং স্নিগ্ধতা বাড়াতে এই হিউমিডিফায়ারের ব্যতিক্রম নেই। 3D লাইট সিস্টেম, সফট মিউজিক, সাথে উল্টো দিকে ভেসে ওঠা পানির ফোঁটা আর অন্যান্য সব ফিচারগুলো তো আছেই। এই অ্যান্টি গ্র্যাভিটি হিউমিডিফায়ার সাউন্ডের মেইন ফিচারগুলো হলো অ্যান্টি গ্র্যাভিটি ফ্লোয়েটিং ওয়াটার ইফেক্ট, পানির নিচ থেকে ওপরে ওঠার ভিজুয়াল এক্সপেরিয়েন্স যা ম্যাজিক্যাল ভাইব দেয়। ফাইন কুল মিস্ট হিউমিডিফিকেশন, বাতাসে আর্দ্রতা বজায় রাখে, আপনার স্কিনকে ড্রাই হওয়া থেকে বাঁচায় এবং নাক বন্ধ হওয়া ইত্যাদি সমস্যা থেকেও রক্ষা করে। সফট অ্যাম্বিয়েন্ট লেড লাইট, রুমের সফট গ্লো দেয়, রাতের মুড একদম অ্যাস্থেটিক বানায়। প্রিমিয়াম ট্রান্সপারেন্ট ডিজাইন, ডেস্ক, বেড সাইড বা রুমের ডেকোর হিসেবে দেখতেই গর্জিয়াস। অটো শাট অফ প্রোটেকশন অ্যান্ড ইজি টু ক্লিন, নিরাপদ এবং হ্যান্ড ফ্রি। সাউন্ড কোয়ালিটি স্মুথ এবং ক্লিয়ার, ডেলি ইউজের জন্য কিন্তু পারফেক্ট। রাতে হবে স্নিগ্ধ পরিবেশে ঘুম এবং দেখতে কিন্তু পারফেক্ট স্টাইল। এই দারুণ একের ভিতরে একাধিক সুবিধা এবং লাইফস্টাইলের জন্য এখনই কিনুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.wow.gadgetzt.com অথবা আমাদেরকে ইনবক্স করুন। ওয়াও গ্যাজেটস, স্মার্ট গ্যাজেটস ফর স্মার্ট লাইফ।